তোমার ওই পবিত্র নয়নে জলে ধৌত করেছো তোমার ওই মন তুলসীকে পবিত্র করে অর্পণ করেছো আমার এই রাঙা চরণে। আজ তোমারই পূজোতে সন্তুষ্ট হয়েছি, তোমারই ভক্তিতে এমন শক্তি রয়েছে যে শক্তি দ্বারা আজ পবিত্র শিজুয়াধাম করি ত্যাগ করি আমায় নিয়ে এসেছো তোমার এই পুজো মণ্ডপে। বড়মা বড় প্রসন্ন যখন হয়েছি আমি, আজ তুমি কি বর চাও? আজ তুমি আমার পুজোই প্রসন্ন হয়েছো। এই কথা শুনে আমি ধন্য হলাম, আমার জীবন ধন্য হলো। কিন্তু মাঘ, আজ তোমাদের আশীর্বাদে ধনী জনে আমার এই রাজ্য পরিপূর্ণ রয়েছে। মাঘ, আমার চাবার কিছুই নেই। আজ আমি সকলকে মা বলে ডেকেছি, তোমায় মা বলে ডেকেছি। কিন্তু মা, আজ আমায় মা বলে ডাকার মতো কেউ নেই মা। বুঝতে পেরেছি, আমায় সন্তান বর দাও মা। বুঝতে পেরেছি সনিকা, বুঝতে পেরেছি আমি। আজ তোমার মনের অভিলাষ তুমি সন্তানের জননী হতে চাও। হ্যাঁ, মনের আশা পূর্ণ করি বলে নাম আমারই দেবী মনসা, তাই চিন্তা নেই। আমি তোমায় এই বর প্রদান করলাম, তুমি হবে এক এক করে সপ্তম পুত্রের জননী। তবে সনিকা বলো মা, তোমার পূজোয় আমি প্রসন্ন। সেই দিন হব সবচাইতে বেশি যেদিন তোমরা যুগলে আমার এই চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবে। ওগো মা, তুমি তো যন্তর জানো, তুমি তো জানো মা, স্বামী আমার গেছে বাড়িতে, তবে যেদিন স্বামী ফিরে আসবে
সেই দিন আমি স্বামীর সঙ্গে যুগলে তোমার চরণ বন্দিব মা। বেশ সলেকা, তাই হবে, নিত্যদিনই করো আমার পূজা অর্চনা, এক এক করে তোমার সকলে মনস্কামনা হবে পূর্ণ। বেশ, তবে তাই হবে দাসী, তোমরা সবাই উড়ে দাও, শাক বাজাও, চলো আমরা এক মনে এক প্রাণে দেবী মায়ের আরতি করি। জয় মা পদ্মাবতী, জয় মা বিশ্বভরী, চম্পকনগর
কিন্তু না আমি কেন ভুলে যাই সয়নে সয়নে স্বপনে নিদ্রায় জাগরণে যে দেবীর পূজা অর্চনা করি আমি তার রাঙা চরণে যতক্ষণ আমি পুষ্পাঞ্জলি দেই না জল অন্নগ্রহণ করি না আজ আমি উত্তর পাটন পরিত্যাগ করে যাব আমার চম্পক নগরে মা ভবানীর শরণাপন্ন না হয়ে দেখা দাও মা দেখা দাও এই অধম সন্তান করজোরে করে প্রার্থনা মাগো দেখা দাও মা দেখা দাও ও নমঃ ও নমঃ নমঃ ও নমঃ নমঃ শরণাগত দীনরত হৃদয় বনয়নে সর্বশান্তি হরি দেবী নারায়ণ নমস্তে যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ সর্বমঙ্গলমঙ্গলয় শিবে সর্বার্থসাধিকে শরণে নমস্তে গৌরী নারায়ণী নমঃ এমন কি অপরাধ হয়েছে বলো না মা কেন তুমি তোমার চরণ সেবা থেকে আমায় বঞ্চিত করে দিতে চাও কি অপরাধ হয়েছে বলো অনেক অপরাধ রয়েছে তোমার বলো না গো কি এমন অপরাধ হয়েছে আমায় বলে দাও মা বলে দাও সেই তোমার আমার ঘটবার সরিয়ে সেই দুচক্রী কানে পুজো করিতেছি আমার মহারানী শনকা তোমার ঘাটকে দূরে সরিয়ে দিয়ে ওই কুচক্রী কানে আমি ঠিক বুঝতে পারলাম না মা বুঝে না সে শিবনন্দিনী পদ্মাবতী হাসালে মা হাসালে সে যদি হয় শিবনন্দিনী সে তো তোমার সন্ততি মা গো আমার মহারানী শনকা সে যদি শিবনন্দিনীর পুজো করে থাকে তা তো ভুল করেনি মা কেন তুমি আমার প্রতি এই মতো অভিমান করছো না সে যে শিবনন্দিনী সে আমার কন্যা নয় আমি জানি জানি মা জানি সন্তান সন্ততি কুসন্তান কুসন্ততি হতে পারে কিন্তু মাতা কখনো বিমাতা হতে পারে না মা কেন কেন তুমি তাকে কন্যা বলে মেনে নাও না মা বলো না চা মনে পড়ে না তোমার পূর্বের কথা পূর্বের কথা পূর্বের কথা আমার কিছু স্মরণে নেই মা পূর্বের কথা তবে তুমি ভুলে গেলে সেই মনে পড়েছে আমার পূর্বের কথা পূর্ব জনে ছিলাম আমি পশু সখা মনে ভিক্ষে করে নিয়ে আসতাম ভিক্ষে করে নিয়েছে ছোট ছোট পাখির ছানাকে আমি নিঃসন্তানে খাওয়াতাম একদিন দৈবক্রমে আমি ভিক্ষে করেছে আইনে দেখতে কোনো পাখির ছানাকে তখন আমি ধ্যানস্থ হই ধ্যানস্থ হয়ে জানতে পাই ওই কুচক্রী কানে রত্ন থেকে ছানাকে খেয়ে ফেলেছে
সেদিন আমি পবিত্র গঙ্গা জল হাতে নিয়ে প্রতিজ্ঞা করেছিলাম, বড় জন্মে যদি আমি মানব রূপে জন্মগ্রহণ করি তবে আমি হব গঙ্গাময়ী। তুমি আমার পূর্বের স্মৃতি জাগিয়ে তুললে, আমি কেমন করে তার সঙ্গে বাঁধ সাজব, সে যে দেবী আমি যে আমি তার সঙ্গে বাঁধ সাজব, আমি কি করে বাঁধ সাজবো মা? তবে আমি তোমার উপায় বলে দিতে পারি। এমন কি উপায় বলে দেবে মা? এমন কি উপায় রয়েছে জানো? বলে দাও মা, বলে দাও মা। এই রয়েছে আমার হাতে হেতাল যষ্টি। হেতাল যষ্টি, এই হেতাল যষ্টি আমি যদি তোমায় প্রদান করি, যতদিন তোমার কাছে রইবে হেতাল যষ্টি, ততদিন ওই দুধ ছাপড়ি গাড়ি তোমার কাছে আসতে পারবে না। ওই পবিত্র হেতাল যষ্টি যতক্ষণ আমার কাছে থাকবে, ওই কুচবরি কানে আসতে পারবে না আমার ছত্র ছায়ায়, তাই না? তাই যদি হয়, আমি কথা দিচ্ছি মা, কথা দিচ্ছি, মস্ত ভুবনে পূজিত হতে দেব না তাকে। দাও মা সেই পবিত্র হেতাল যষ্টি আমায় প্রদান কর। এই নাও চাঁদ, সেই আমার হাতে হেতাল যষ্টি তোমার আসতে আমি প্রদান করে দিলাম। Ha ha ha!